দামগুলো বলে দাও অন্ধ্র। কালো অন্ধ্র 210 টাকা পাল্লা। কালো অন্ধ্র 210 টাকা পাল্লা। সাদা রিল্যাক্স বড়টা? সাদা রিল্যাক্স বড়টা 260 টাকা পাল্লা। 260 টাকা পাল্লা। আর ছোট রিল্যাক্স যেটা একদম 200 টাকা পাল্লা। 200 টাকা পাল্লা। আর তোমার সানফ্লাওয়ার? সানফ্লাওয়ার 100 টাকা কিলো। সানফ্লাওয়ার 100 টাকা কিলো। কুসুম 60 টাকা কিলো। ধান 20 টাকা কিলো। ধান 20 টাকা। রোডস 50 টাকা কিলো। আর ভুট্টা 25 টাকা কিলো। মাইলো 25 টাকা কিলো। বাজরা 25 টাকা কিলো। কাটিং ভুট্টা তোমার 25 টাকা কিলো। কাটিং ভুট্টা 25 আর গোটা 25। আর রেড মিলেট হোয়াইট মিলেট? রেড মিলেট, হোয়াইট মিলেট, ইয়েলো মিলেট, ব্ল্যাক মিলেট সব 170 টাকা কিলো। ক্যানারি 170 টাকা কিলো। ক্যানারি 170 টাকা কিলো।